আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। এখন সময় হচ্ছে আনুমানিক দুপুর 3টা, আর আছি হচ্ছে বেরিবাদ রোডে বাউবাজার ব্রিজের সামনে বা নিচে বলতে পারেন। আমার হাতের বাম দিকে হচ্ছে মিডফোর্ড হসপিটাল, আর ডান দিকে হচ্ছে প্রাচীন বিখ্যাত বুড়িগঙ্গা নদী। দেখা যাচ্ছে না, বাট আছে। সো গিয়েছিলাম একটু মোহাম্মদপুরের দিকে। কয়েকদিন আগেই আমার ভিডিওতে দেখছেন যে আমি আমার বাইকের পুরানো টায়ারটি চেঞ্জ করছি, নতুন টায়ার লাগিয়েছি। কারণ পুরানো টায়ারটি আর টিউবলেস ব্যবহার করা যাচ্ছিল না, তাই টায়ারটি চেঞ্জ করে ফেললাম। সো যে টায়ারটি চেঞ্জ করছি সেটা তো আমি আর টিউবলেস ব্যবহার করতে পারতেছি না, তাই ভাবলাম যে টায়ারটা আমি সেল দিয়ে দিই। কোথায় সেল দিব ভাবলাম, তারপরে বিক্রয়.com-এ বিজ্ঞাপন দিলাম। বিজ্ঞাপন দেওয়ার পরে কিছু রেসপন্স পাইছি, কিন্তু তারা সম্পূর্ণভাবে ইন্টারেস্টেড ছিল না। বাট গতকালকে একজনকে পেলাম, সে খুবই ইন্টারেস্টেড ছিল নেওয়ার জন্য। তার সাথে কথাবার্তা বলার পর তিনি রাজি ছিল। পরবর্তীতে দামাদামি করলাম, দামও ফিক্স হয়ে গেল, আর আমি এখানে জ্যামে আটকে গেলাম। এই জ্যাম থেকে বের কেমন হবে? রাস্তা তো জ্যামেরই, সম্পূর্ণ রাস্তায় জ্যাম লেগে থাকে। আচ্ছা, জ্যাম ঠেলতে ঠেলতে আগে এগোই আর কথা বলি। সো গতকালকে ফিক্স হয়ে গেল যে ওই ভাইটায় টায়ারটা নেবে, দামও ফিক্স হয়ে গেছে। পরবর্তীতে উনি বললো যে আমি তো ভাইয়া আসতে পারতেছি না, আমার কাজ আছে কিছু, তাই বললো যে কাউকে দিয়ে পাঠিয়ে দিন, আমি ডেলিভারি চার্জ দিয়ে দিব। পরে মানুষ খুঁজলাম যে কাকে দিয়ে পাঠানো যায়, কাউকে পাচ্ছিলাম না। এক ভাই ছিল, কিন্তু সে একটু বিজি থাকায় সে আর মোহাম্মদপুর দিকে আসবে না, তার কাজ ছিল অন্য জায়গায়। সো ওইও না করে দিল। পরবর্তীতে চিন্তা করলাম যে এক কাজ করি, আমি যেহেতু ফ্রি আছি, আমি যা দিয়ে আসি টায়ারটা। সো যে কথা সেই কাজ। বাসা থেকে বের হয়েছি প্রায় 12:30, আর টায়ার বাঁধতে বাঁধতে আমার আধা ঘন্টা চলে গেছে। ঠিকভাবে বাঁধতে পারতেছিলাম না, আর চলে আসলাম আহসান মঞ্জিলের সামনে। দেখতে ভালোই লাগতেছে, পিঙ্ক পিঙ্ক আহসান মঞ্জিল। আই থিঙ্ক নতুন আবার রং করা হয়েছে এখানে, এই কারণে সুন্দর লাগতেছে। ওকে, সো বের হইতে হইতে আমার সময় হয়ে গেছে 1টা বাজে। বের হয়ে প্রায় মোহাম্মদপুর জিনেভা ক্যাম্পের সামনে পৌঁছাইলাম অ্যারাউন্ড 1:40। সেখানে গিয়ে ফোন দিলাম, 10 মিনিট অপেক্ষা করলাম। তারপর সে ভাইটি আসলো, আসার পর টায়ারটি দেখলো, চেক করলো। তারপর তিনি ঠিকভাবে টায়ারটি চেক করলেন, দেখলেন সব কিছু ঠিক আছে কিনা। দেখাশোনা করার পর বললো ঠিক আছে, টায়ারটা আমি নিয়ে নিচ্ছি। আমাকে দাম দিয়ে দিল, টায়ারটি সেল দিলাম 500 টাকায়। ভাবলাম যাই আসুক, নাস্তার জন্য তো কাজে লাগবে। নাস্তা না খেলেও আমার বাইকের জন্য তো তিনটা না 4টা তো ফুয়েল নিতে পারবো 520 টাকা দিয়ে। সো টায়ার দেওয়া শেষ, সেখান থেকে বেরই হব, তখন একটা ফ্রেন্ড ফোন দিয়ে বলতেছে তুই কই? আমি বললাম যে একটু বাইরে আছি মোহাম্মদপুরে। তাহলে বললো যে এক কাজ কর, বেরিবাদ দিয়ে একদম ভিক্টোরিয়া পার্কের সামনে চলে আয়। বললাম কেন? একটা বাইক দেখছি, বাইক দেখতে যাবো। বললাম ঠিক আছে, ওকে, তুই তাহলে অপেক্ষা কর, আমি বের হচ্ছি। সো এখন আছি হচ্ছে সদরঘাট টার্মিনালের সামনে, লঞ্চ টার্মিনাল, আর ওই সম্ভবত আছে ভিক্টোরিয়া পার্কের সামনে। কাছাকাছি চলে আসছি, এখন যা দেখি কোথায় আছে। আর যদি যে বাইকটা দেখতে যাচ্ছে যদি একটু রাইড করতে পারি তাহলে তো ভালোই হয়। সদরঘাট অনেকদিন পর আসছি এই রোডে। হ্যালো, আসসালামু আলাইকুম।
না মাল আজকে একটু বেশি নাই অলরাইট, এখন যখন ভিডিও শ্যুট করতেছি নতুন বাইক নেওয়া শেষ। আপনাদেরকে তো বলাই হয়নি কি বাইক ছিল, ইয়ামাহা FZS ভার্সন 3। আর প্রথমবার আমি আমার নিজের বাইক বাদ দিয়ে অন্য কোনো পুলিশ হোক, সমস্যা নেই। বাইকের পেপার ঠিকই আছে, বাট বাইকের যে রেজিস্ট্রেশনটা সেটা এখনও অন্যজনের নামে, সো একটু সাবধানে থাকতে হবে। আজকে কিনে নিয়ে যাচ্ছি, সো যদি এটা বলে হয়তো না প্রবলেম হতে পারে, জানি না, যদি আটকায় তাহলে প্রবলেম হতেও পারে। বাট নতুন বাইক চালিয়ে ভালোই ফিল হচ্ছে। সামনে একটা স্পিড ব্রেকার, একটু আনইউজুয়াল লাগছে কারণ আমি যে বাইক চালাই তা থেকে এটা খুবই উন্নত মানের আর খুবই ডিফারেন্ট, কিন্তু চালিয়ে ভালো লাগতেছে। ও পাওয়ার কি অস্থির লেভেলের পাওয়ার। কে বলে ইয়ামাহা FZS V3 তে পাওয়ার নেই? এখন যাচ্ছি হচ্ছে ফ্রেন্ডকে তার বাসায় পৌঁছে দেওয়ার জন্য। ফ্রেন্ডে মানে অনেকদিন পর বাইক রাইড করতেছে তো, সো একটু আনকমফোর্টেবল ফিল করতেছে ও, তাই তাকে বাসায় দেওয়ার জন্যই যাচ্ছি। তার বাসা হচ্ছে নদীর পাড়ে। একবার প্ল্যান করছিলাম বাবাজে ব্রিজের পাড় দিয়ে যাই, কিন্তু পরে ভাবলাম সেখানে পুলিশ থাকতে পারে, সো এই কারণে পোস্তগোলা হয়ে তারপর নদীর পাড় যাবো ক্যারিগঞ্জে। এই কারণে পোস্তাগুলো দিয়ে আসা। ও ভালোই ফিল হচ্ছে নতুন বাইক চালিয়ে। অলরাইট, এখন যখন ভিডিও শ্যুট করতেছি সময় হচ্ছে 7:30টার উপরে। লাস্ট শট নেওয়ার পর থেকে সন্ধ্যা বলতে কি রাতে হয়ে গেছে একদম। সো এখন ঘটনা হচ্ছে যে ফ্রেন্ডকে বাসায় দিয়ে আমি চলে আসলাম যেখানে আমার বাইক রাখছিলাম, সেখান থেকে বাইকটাকে পিক আপ করলাম। এখন যাচ্ছি বাসার দিকে। খুবই টায়ার্ড লাগতেছে, লাঞ্চও করা হয়নি এখন পর্যন্ত। ফ্রেন্ডে বলছিল লাঞ্চ করার জন্য, লাঞ্চ কি মানে নাস্তার জন্য, বাট সময় তেমন হাতে নেই, বাসায় যেতে হবে, এই কারণে আর নাস্তা করলাম না। ভাবলাম যে একবারে বাসায় গিয়েই নাস্তা করব। এখন আছি হচ্ছে সদরঘাটের মেন টার্মিনালের সামনে। আমার ডান থেকে হচ্ছে ফলের দোকানগুলো, ফলের বাহার, ড্রাগন ফ্রুট, দ্য মোস্ট এক্সপেন্সিভ ফুড অফ অল। এখন আর তেমন কোনো অ্যাক্টিভিটি নেই। আর মজার কথা হচ্ছে ভার্সন 3 চালিয়ে এখন আমারটা চালাতে একটু আমার নিজেকে আনকমফোর্টেবল লাগতেছে, কেন জানি মনে হচ্ছে অন্য কোনো বাইকে উঠছে আমি। এটা মেবি স্বাভাবিক, এক বাইক থেকে অন্য বাইকে গেলে একটু তো আনকমফোর্টেবল লাগেই। বাট V3 চালিয়ে, FZS V3 চালিয়ে খুবই ভালো লাগছে। আমি আমার বাইক ছেড়ে প্রথমবার কোনো বাইক চালিয়েছি, তাও সেটা হচ্ছে FZS V3। এই গাড়িটাকে ওভারটেক করতে পারবো না? হ্যাঁ, পেরে গেছি। সো আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এখনও তেমন কোনো কাজ নেই, জাস্ট এখান থেকে বাসায় যাওয়ার পথে মিডফোর্ডে দাঁড়িয়ে একটা ওষুধ নিতে হবে আমার জন্য। জাস্ট ওষুধটা নিয়েই বাসায় চলে যাব। সো
That's it from this video. See you on the next one. Allah Hafiz. ভিতরে চালা মজা পেয়ে গেছি, এখন আমার গ্ল্যামারে মজা পাইতেছি না।